চলে এলাম মাইট কম্পিউটার আরো একটা রিভিউ নিয়ে। তো একটা দাদা দিদি এসেছে একটা নতুন সেটআপ রেডি করতে। আচ্ছা, কোথা থেকে এসেছো তোমরা দুজন? গোবিন্দপুর। খুব ভালো একটা 24 ইঞ্চি মনিটর নিয়েছে এমএসআই কোম্পানি। একটা 3টে ফ্যানোলা ক্যাবিনেট নিয়েছে, খুব সুন্দর অ্যান্ড স্পোর্টসের কিবোর্ড মাউস কম্বো গেমিং নিয়েছে। 450 এর মাদারবোর্ড নিয়েছে, জিগাবাইট 8GB একটা 3200 হার্জের RAM নিয়েছে, একটা 256GB SSD নিয়েছে, একটা 508 এর এসএমপি নিয়েছে, একটা Ryzen 5 প্রসেসর নিয়েছে, একটা ইউপিএসও দেওয়া হলো সুন্দর, সঙ্গে একটা ওয়াইফাই রিসিভার গিফট দেওয়া হলো। থ্যাংক ইউ। সবটা কেমন লাগলো বলুন? দারুন দারুন, আর এত অফার, সবাই চলে এসো, কেন খুব ভালো ছাড় ফাড় পাবে, একসাথে গিফটও পাবে।